আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাড়ির পাশের যে ডোবাটি রয়েছে সেখানে একটি মা এবং বাবা ডাহুক পাখি তার ৫টি ছানাকে নিয়ে বিচরণ করতেছিল। যখনই আমাকে দেখলো ভিডিও করতে তখনই তার ছানাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিল। ওই যে দেখুন ওই পাশে ছানাগুলো এত সুন্দর। আমাদের যে দেশি মুরগি রয়েছে, দেশি মুরগির কালো বাচ্চা যেরকম হয় ঠিক সেরকম। তো প্রতি বছরই আমি এই ডোবাটাতে দেখি ডাহুক পাখি তার বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করে। এবারও তাই দেখছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। যদি আবার কখনো কাছ থেকে দেখানোর সুযোগ হয় ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম।